Guys, welcome to English Session channel. This is Susankar Das. Today we discuss all about the text The Book of Nature. বন্ধুরা, এই বুক অফ নেচার টেক্সটটি ক্লাস 7-এর অন্তর্গত, ক্লাস 7-এর ইংলিশ টেক্সট বইয়ের অন্তর্গত। তো জওহরলাল নেহরুর লেখা এই অংশটির মধ্যে দিয়ে পত্রালাপের মধ্যে দিয়ে লেখক অর্থাৎ জওহরলাল নেহরু তার নিজের মেয়ের সঙ্গে পত্রালাপ করেছেন এবং নিজেদের মধ্যে ভাব বিনিময় করেছেন, অর্থাৎ অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন নিজেদের মধ্যে। তো বন্ধুরা, পাঠ্যপুস্তকের মধ্যে যেটা তুলে ধরা হয়েছে সেটা নিঃসন্দেহে একটা ভালো পাঠ্য বিষয় এবং অভিজ্ঞতা বৃদ্ধিকর। 3টে প্রশ্ন রাখা হয়েছে। প্রশ্ন 3টে হচ্ছে কি কি? তো প্রশ্ন 3টি হলো হোয়াই ডু উই রাইট লেটার্স, আমরা চিঠি লিখি কেন? ডিসকাস উইথ ইউর পার্টনার, বন্ধুর সঙ্গে। তো বন্ধুরা, একটা যখন 40s, 60s, 60s, 70s ভারতে চিঠি লেখাটা ছিল যোগাযোগের একমাত্র মাধ্যম এবং এই চিঠি লিখে মানুষ নিজেদের আদান প্রদান করতো বা খবর আদান প্রদান করতো এবং ওয়ে অফ লাইফ বা ওয়ে অফ কমিউনিকেশন ছিল চিঠি লেখায় একটা সময়। তো আজকাল ফেসবুক, ইমেল, চ্যাট ইত্যাদি যুগে, ইলেকট্রনিক মিডিয়ার যুগে তো এখন এগুলো অনেকটাই বাদ চলে গেছে, সেটা আমরা সকলেই জানি। কিন্তু একটা সময় এটাই একটা নিজেদের মধ্যে যোগাযোগের একমাত্র উপায় ছিল। তো বন্ধুরা, দেখা যাক এই পাঠ্যপুস্তকের মধ্যে কী আছে। চলো পড়া যাক। কিছু প্রশ্ন রাখা হয়েছে, প্রশ্নগুলো নিজেদের উৎসাহ বৃদ্ধি করার জন্য তোমরা পড়ে নেবে। When you and I are together, you often ask me questions about many things and I try to answer them. যখন তুমি আর এবং আমি একসঙ্গে থাকি তখন তুমি আমাকে নানান প্রশ্ন করো অনেক ব্যাপারে এবং আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। এখানে তুমি বলতে ইন্দিরা নিজে, যিনি পরবর্তীকালে ইন্দিরা গান্ধীর নামকরণ হয়েছিল এবং তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন। যদিও জওহরলাল নেহরুও ছিলেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী এবং তারই মেয়ে ইন্দিরা গান্ধী ভারতবর্ষের দ্বিতীয় পরবর্তী প্রধানমন্ত্রী ছিলেন। When you and I are together, you often ask me questions about many things and I try to answer them. Now that you are at Mussoorie, এখন তুমি যে মুসুরিতে রয়েছো, and I am in Allahabad, আমি এলাহাবাদে আছি, we cannot have these talks, আমাদের মধ্যে তার কথা হচ্ছে না। I am therefore going to write you from time to time, তাই সময়ে সময়ে আমি তোমাকে সময় থেকে সময়ে বা সময়ে সময়ে তোমাকে আমি লিখতে চলেছি বিভিন্ন বিষয়তে, শর্ট অ্যাকাউন্ট, ছোটো ছোটো তথ্যাদি অফ দ্য স্টোরি অফ দ্য আর্থ, পৃথিবীর নানান বিষয়তে, পৃথিবীর নানান গল্পের ব্যাপারে, অ্যান্ড মেনি কান্ট্রিজ, বিভিন্ন দেশের সম্পর্কে, অ্যান্ড গ্রেট অ্যান্ড স্মল, যেগুলো ছোট এবং বড়, ইন্টু হুইচ ইট ইজ ডিভাইডেড, যে ছোট এবং বড় দেশেতে এগুলো বিভক্ত, অর্থাৎ ছোট বড় দেশে বিভক্ত সে সমস্ত দেশের সম্বন্ধে পৃথিবীর গল্পের ব্যাপারেতে আমি তোমাকে ছোটো ছোটো তথ্য দিয়ে সময় সময় লিখে পাঠাচ্ছি, সেই কারণেই, অর্থাৎ তোমাকে মেক নন করার জন্য, তোমাকে জানানোর জন্য, সব ব্যাপারে অভিজ্ঞ এক্সপিরিয়েন্সড করার জন্য। You have read a little about English history and Indian history, যদিও তুমি খুব কমই পড়েছো ইংরেজদের ইতিহাস, পাশাপাশি ভারতের ইতিহাস, but England is only a little island and India though a big country, যদিও ইংল্যান্ড হলো একটা ছোট দেশ এবং ভারতবর্ষ একটা বিশাল দেশ, is only a small part of the earth's surface, যদিও পৃথিবীর উপরিতলের চাইতে ভূমণ্ডলের চাইতে যথেষ্ট খুব সামান্য বা কম। ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ ওয়ার্ডস, যদি আমাদের এই পৃথিবীর সম্বন্ধে যদি আমাদেরকে অনেক কিছু জানতে হয়, উই মাস্ট থিঙ্ক অল দ্য কান্ট্রিজ, আমাদের সমস্ত দেশের কথা ভাবতে হবে, অ্যান্ড অল দ্য পিপল, সমস্ত মানুষের কথা ভাবতে হবে, দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, যারা এখানে বাস করে, অ্যান্ড নট মেয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি, ছোট্ট একটা দেশের কথা ভাবলে হবে না, হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন, যেখানে আমরা জন্মেছি। অর্থাৎ একটা ইন্টারন্যাশনাল ব্রাদারহুডের চিন্তাভাবনা এর মধ্যে প্রকাশ করার চেষ্টা করেছেন জওহরলাল নেহরু তার নিজের মেয়ের কাছে। তিনি বলতে চাইছেন যে পৃথিবীতে সমস্ত মানুষই একে অপরের সঙ্গে সম্পর্কিত এবং অনেকটাই বেশি ইন্টার রিলেটেড। তাই একটা মানুষের কথা, একটা দেশের কথা, একটা ভূমণ্ডলের কথা, একটা নদী বা একটা কোনো কিছুর কথা আমরা কখনোই পাঠ্যপুস্তকের মধ্যে দিয়ে শুধু শিখে নেবো, সেটাই যথেষ্ট নয়। I am afraid I can only tell you very little in these letters of mine, আমার এই চিঠির মধ্যে দিয়ে খুব কমই তোমাকে বলতে পারবো এই বিষয়ে, সেই কারণে আমার একটু ভয় হয়। তাই এত বড় ব্যাপার, এই ছোট্ট ছোট্ট চিঠির মধ্যে তোমাকে আমি কী করে বলবো, এই ব্যাপারটা খুবই লেখক বলতে চাইছেন। অর্থাৎ আমার ভয় হয় এই ব্যাপারটাকে তোমাকে বলতে, এই জিনিসটা এই ছোট্ট কয়েকটা লেটার মধ্যে দিয়ে যেটা আমি লিখছি তোমাকে, বাট দ্যাট লিটল, কিন্তু সেই ছোট্ট প্রচেষ্টাটাও, আই হোপ, আমি আশা করি, উইল ইন্টারেস্ট ইউ, তোমার মধ্যে আগ্রহ সৃষ্টি করবে, অ্যান্ড মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড, সারা পৃথিবীর কথা ভাবাবে, অ্যাজ এ হোল, সমগ্রভাবে, অ্যান্ড অফ দ্য আদার, এবং
আরও অন্যান্য সম্পর্কে, আদার পিপলস, অন্যান্য মানুষজন সম্পর্কে। আজ এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো ক্লাসে। টিল দেন, বাই।